হ্যালো বন্ধুরা, আমি হলাম তন্ময় আর আপনারা দেখছেন বিগ লাইভ বাংলা। বন্ধুরা, অ্যামাজনের দুর্যোগের ব্যাপারে আমরা সবাই দেখছি এবং শুনছিও। তো আজকে এই ব্যাপারেই একটু ডিটেলসে আমরা দেখে নেব। তো আসুন ছোট্ট করে দেখে নিই। অনেকে জানে আবার অনেকে জানে না। এর জন্য সবার প্রথমে দেখে নিই অ্যামাজন পৃথিবীর কোন জায়গায় অবস্থিত। এটা হলো দক্ষিণ আমেরিকা, আর দক্ষিণ আমেরিকার মধ্যে ঠিক এই পজিশনে মানে কয়েকটি দেশ জুড়ে আছে। যেরকম ধরুন ব্রাজিল, কলম্বিয়া, ভেনেজুয়েলা, পেরু, ইকুয়াডোর আর ছোটোখাটো কয়েকটি দেশ জুড়ে অ্যামাজনটি অবস্থিত। আমি যখন ভিডিওটি ছাড়ছি তার ঠিক 23 থেকে 24 দিন আগে আগুনটি লেগেছিল। ব্যাপারটা হলো ম্যাক্সিমাম জঙ্গলটা যেহেতু ব্রাজিলের আন্ডারে, এই কারণে সব দেশ থেকে ব্রাজিল সরকারের দোষটা বেশি দেওয়া হচ্ছে। আসলে সত্যি কথা ব্রাজিল সরকারই দোষ, কারণ ব্রাজিলের অর্থনৈতিক দিকে এইটা একটি জর্জরিত ব্যাপার আছে। এটা আমি পুরো ডিটেলসে বলতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই কারণে আপনারা এটা গুগল করে দেখতে পারেন। অ্যামাজনের জঙ্গলে মাঝের মধ্যেই এরকম ছোটোখাটো আগুন ধরে থাকে, এই কারণে সরকার থেকে অতটা সিরিয়াস নেয়নি। কিন্তু এইবারের আগুনটা সব থেকে বেশি হয়েছে, এরকম কোনো দিন হয়নি। এতটাই বড় এরিয়া নিয়ে আগুনটা ধরেছে যে এটা স্পেস থেকে বোঝা যাচ্ছে। অ্যামাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। কেন বলা হয়? পৃথিবীতে যত অক্সিজেন উৎপন্ন হয় তার 20% অ্যামাজন থেকে উৎপন্ন হয়। এটাও জানতে হবে পৃথিবীর মধ্যে যে টোটাল অক্সিজেন তৈরি হয় তার মধ্যে 50% স্থলের উদ্ভিদ থেকে তৈরি হয় আর 50% সমুদ্র থেকে উৎপন্ন হয়। মানে সমুদ্রের জলে থাকা ফাইটোপ্ল্যাঙ্কটন থেকে উৎপন্ন হয়। এই আগুনের কারণে অ্যামাজনের ম্যাক্সিমাম এলাকাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে এর প্রভাবটা পরবর্তীকালে দেখা যাবে। মানে সঙ্গে সঙ্গে তো দেখা যাবে না, কিন্তু আস্তে আস্তে দেখা যাবে। বিশেষ করে আশেপাশের দেশগুলোতেও ভালো করে দেখা যাবে। অ্যামাজন সব থেকে বড়, তাছাড়াও আরও বড় বড় রেন ফরেস্ট আছে, যেরকম আসিয়ানা দেশগুলোর মধ্যে নর্থ আমেরিকায়, আফ্রিকায়, ম্যাডাগাস্কার। কিন্তু এত বড় অংশ যদি নষ্ট হয়ে যায় তাহলে এর প্রভাব তো পড়বেই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, আর আপনার এই মূল্যবান সময়টি দেওয়ার জন্য ধন্যবাদ।